হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আমার লেজি ব্লগে স্বাগতম। আমার এই পাখিগুলোর সাথে আমার সারাটা দিন খুব সুন্দর কাটে। ওরা এত বেশি আমার ফ্যান যে ওরা আমার কাছে এভাবেই ঘুমায়। আমার কাঁধের উপরে, আমার বুকের উপরে ওরা এভাবে ঘুমিয়ে থাকে নির্ভয়ে নিশ্চিন্তে এবং সারাক্ষণ আমার কান ধরে টানে, নাক ধরে টানে, চুলের মধ্যে ওরা পেঁচিয়ে থাকে। এত সুইট আর এত অ্যাডোরেবল, সারাক্ষণ ওদেরকে আদর করতে ইচ্ছে করে। আমি যখন খুব বেশি লোনলি ফিল করি তখন ওরাই আমাকে সঙ্গ দেয়। এত বেশি সুইট, এত বেশি কিউট ওরা, মাশাল্লাহ। আমি বাইরে কোথাও গেলেও ওদের জন্য আমাকে তাড়াতাড়ি বাসায় আসতে হয়, কারণ আমি বেশিক্ষণ ওদেরকে ছাড়া থাকতে পারি না। দুজনই আমার শোল্ডারে বসে ঝিমোচ্ছে। একজন তো আমার গালের নিচে অলরেডি ঘুমিয়ে পড়েছে, আরেকজন শোল্ডারের উপরে ঝিমাচ্ছে, কখন ঘুমাবে সেজন্য অপেক্ষা করছে। সবাই আমার বেবিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।